এখন আমরা এক্সেল সম্পর্কে বলবো। প্রথমেই স্যালারি শিট রয়েছে, তারপর নেম, ডিপার্টমেন্ট, ডেজিগনেশন, সিটি, বেসিক, ডিএ। এখানে ডিএ রয়েছে, যেমন প্রথমে বলছি বেসিক যেটা থাকবে সেটা থেকে আমি ডিএ কেন নির্ণয় করব, ডিএ কেন দেওয়া হয় সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ডিএর ক্ষেত্রে বলছি ডিএ হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স। অ্যাকচুয়ালি ডিএটা ব্যবহার করা হয় এই কারণেই যে মূল্যবৃদ্ধির সঙ্গে সঙ্গে বেসিক স্যালারি যাদের রয়েছে, সাধারণ স্যালারিতে যারা এখন জয়েন করেছে, 5 বছর পরে যে মূল্যবৃদ্ধি হবে এই টাকায় তাদের সংসার চলবে না। তার জন্য একটা এক্সট্রা ফ্যাসিলিটি দেওয়া হয় গভর্নমেন্ট থেকে, ডিএ, ডিয়ারনেস অ্যালাউন্স, যাতে সংসারে কোনো সমস্যা না হয়, চলার পথে জীবনের যাতে কোনো সমস্যা না হয় এবং যাতে মূল্যবৃদ্ধির সঙ্গে সঙ্গে সঠিকভাবে জীবনযাপন করতে পারে, তার জন্য দেওয়া হবে ডিএ। তাই এখানে 5 বছর পরে ধরুন ডিএ হয়ে গেল 100%, সেক্ষেত্রে ইকুয়াল বেসিক ইন্টু 100%। এরপর রয়েছে এইচআরএ, হোম রেন্ট অ্যালাউন্স, মানে আপনি সরকারি অথবা বেসরকারি যদি কর্মী হন তাহলে বাড়ি ভাড়া বাবদ যে টাকাটা দেওয়া হবে সেটাকে বলা হয় এইচআরএ।